হাই ফ্রেন্ডস, শুক্লা রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে যে রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা টেস্টি এবং হেলদি একটা রেসিপি। অনেক সময় এমন হয় যে আমরা কলেজ ক্যান্টিন কিংবা অফিস ক্যান্টিনে খেতে ইচ্ছা করে না, বাড়ি থেকে তৈরি করা খাবারই আমাদের বেশি পছন্দ। তো এই রেসিপিটা সেই জন্য একদমই পারফেক্ট। প্রথমে আমি বাটার দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, গাজর, ক্যাপসিকাম, রেড বেল পেপার, তারপরে দিয়ে দেবো এর মধ্যে টমেটো, দিয়ে দেবো মটরশুঁটি, একটু লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো ক্যাবেজ। তারপরে এটা ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ডার্ক সোয়া সস আর শেজওয়ান চাটনি। শেজওয়ান চাটনি দিলে রান্নাটা হয়ে যায় অতুলনীয়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো রাইসটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম, ভালোভাবে মিশিয়ে দেবো। খেতে তো ভীষণই ভালো লাগে। তো দিয়ে দিলাম ওপর থেকে একটু ধনেপাতা কুচি। তো টিফিন বক্সে ভরে নিয়ে চলে যেতেই পারো। তার মধ্যে যদি রায়তা হয় তাহলে তো আরোই ভালো জমে যাবে। তো রেসিপিটা কেমন লাগলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।